প্রতি বছরই কয়েক দফায় রংপুর অঞ্চলে তিস্তা নদীর পানি উপচে বন্যা দেখা দেয়। মূলত উজানের ঢলের পানির কারণে সৃষ্টি হয় এ বন্যার। তিস্তাপাড়ের মানুষ এ ঢলের পানির সাথে পরিচিত হলেও এবার ঘটেছে ব্যতিক্রম। অন্য সময় স্বচ্ছ পানি এলেও এবার এসেছে কর্দমাক্ত ঘোলা পানি, যা গত কয়েক দশকে দেখেননি এ অঞ্চলের মানুষ। এতে এবারের বন্যায় অনেক ফসলের ক্ষেত যেমন ক্ষতিগ্রস্ত হয়েছে, তেমনি অনেকে একে দেখছেন আশীর্বাদ হিসেবে। লালমনিরহাট থেকে হায়দার আলী বাবুর পাঠানো রিপোর্ট। বৃষ্টি কিংবা হিমবাহ গলা পানিতে সিকিমের পাহাড়ে উৎপত্তি আলোচিত নদী তিস্তার। পাহাড় বেয়ে ধীরে ধীরে নেমে এসে ভারতের পশ্চিমবঙ্গ রাজ্য দিয়ে ঢুকেছে বাংলাদেশে। এরপর রংপুর বিভাগের 5 জেলার উপর দিয়ে প্রবাহিত হয়েছে নদীটি। প্রতি বছর উজানের ঢলে নদী উপচে বিস্তীর্ণ এলাকা প্লাবিত হয়ে ক্ষতিগ্রস্ত হয় হাজারো মানুষ। আর বছরের অন্যান্য সময় নদী শুকিয়ে অনাবাদি থাকে অধিকাংশ জমি। চরের এসব জমিতে সব ধরনের ফসল ফলে না, আবার যেসব ফসল ফলানো যায় তাতে সেচের খরচ জোগাতে হিমশিম খেতে হয় কৃষকদের। ফলে অনাবাদি থাকে অনেক জমি। তবে এবার অনেকটা আশার আলো দেখছেন চাষিরা। এবারের বন্যায় পানির সাথে এসেছে প্রচুর পরিমাণে কাদাযুক্ত মাটি, যা পলি মাটি হিসেবে পরিচিত। এই মাটিতে ঢেকে গেছে চরের বিস্তীর্ণ বালুচর। এতে এখন থেকে কম সেচে চরের জমিতে বিভিন্ন ধরনের ফসল ফলানো সম্ভব হবে। তাই এবারের বন্যাকে আশীর্বাদ হিসেবেই দেখছেন তিস্তাপাড়ের চাষিরা। পলি মাটি পরিয়ে এখন আগের চেয়ে একটু আবাদটা ভালো হবে। ভুট্টে, তারপর বাদাম, তামাক, আগে যে পানি সেচ করা লাগতো, এই পলি মাটি পড়ার কারণে একটু কম লাগবে। এখন যেটা মরা জমি ছিল সেটা মনে করে এখন তাজা হয়ে আসি গেল। এই বালাটা ঢাকি গেছে, বালা ঢাকছে মাটিটা বললে এখন আবারটা ভালো হবে। পলি পরে এখন থেকে চরের আরও অনেক বেশি জমি চাষাবাদের আওতায় আসবে এবং এসব জমিতে মশলা জাতীয় ফসল থেকে শুরু করে নানা ধরনের ফসল ফলবে। এ নিয়ে নিজেদের উদ্যোগের কথা জানিয়েছেন কৃষি কর্মকর্তারা। আমরা সে সকল এলাকায় সম্ভাব্যতা যাচাই করে কৃষকদের পরামর্শ প্রদান করব এবং সেখানে সেচ সুবিধা প্রদান করা, ফিতা পাইপ ব্যবহার বৃদ্ধি করা সহ বিভিন্ন পরামর্শ আমরা প্রদান করব। লালমনিরহাট, নীলফামারী, রংপুর, কুড়িগ্রাম ও গাইবান্ধা জেলার বিস্তীর্ণ চরাঞ্চলে পলিযুক্ত জমিতে ফসল ফলিয়ে এখন থেকে চাষিরা নিজেদের ভাগ্য বদলাতে পারবেন বলে মনে করছেন সংশ্লিষ্টরা। NTV নিউজ ডেস্ক। অটোমেটিক বিকাশ করতে সেট করুন অটোপে। বিকাশ থাকলে আর কি লাগে।